হ্যালো বাইকার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাইক মেইনটেনেন্স বিডির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বাইকার্স, আজকের ভিডিওতে দেখাবো যে বাইকের কার্বোরেটরের কিভাবে ক্লিন করতে হয় এবং মাইলেজ সেট করতে হয়। তো আমাদের অনেকের একটা ধারণা আছে যে বাইকের ইয়ার এবং ফুয়েল স্ক্রু দিয়ে আমরা বাইকের মাইলেজ সেট করি। আসলে এটা মাইলেজ সেট করা হয় না। ইয়ার এবং ফুয়েল স্ক্রু দিয়ে বাইকের ইয়ার এবং ফুয়েল মিক্সারের অনুপাতটা সেট করা হয়। তো বাইকের মাইলেজ সেট করা হয় আপনার বাইকের স্লাইড পিন দিয়ে। তো বাইকার্স, এই যে পিছনে বাইকটা দেখতেছেন, এই বাইকটার যে সময় আমরা থ্রোটল ধরি বা অ্যাক্সেলারেটর ধরে একটু বেশি আরপিএম বাড়াই, তখন বাইকটা বন্ধ হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায়। তো চলুন বাইকার্স, বাইকের কার্বোরেটর খুলে আমরা ক্লিন করব এবং মাইলেজ সেট করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক ভিডিও বাইকার্স। তো কার্বোরেটর খোলার জন্য আমি প্রথম ফুয়েল চাবিটাকে অফ করে নিলাম। আপনারা ফুয়েল চাবিটা অফ করে নেবেন এবং এখান থেকে পাইপটা খুলে দেবেন। এরপরে ইয়ার লাইন থেকে, ইয়ার ফিল্টার থেকে এটা খুলে দেবেন। যেহেতু এখানে স্ক্রু নাই, এজন্য আমি এটা খুললাম না। আপনাদের এই যে স্ক্রু থাকবে, আপনার স্ক্রুটা খুলে নেবেন এবং যাদের বাইকে আপনার ওয়্যার সিস্টেম আছে, ওয়্যার কানেকশনটাও খুলে নেবেন সুন্দর করে। যেহেতু এটা বাইরে আছে কার্বোরেটর, এর জন্য এটা খোলা খুব ইজি। আপনাদের কার্বোরেটর যাদের ভিতরে আছে তারা সেইভাবে খুলে নেবেন। বাইকার্স, আমি কার্বোরেটরটা খুলে নিয়েছি, আপনারাও কার্বোরেটরটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আমি এবার আপনার ফ্লোট চেম্বারটা খুলে নিচ্ছি। প্রথমে আপনারা খুব সতর্কতার সহিত কাজ করবেন, আস্তে আস্তে কাজ করবেন। যেহেতু স্ক্রুগুলো খুব সূক্ষ্ম স্ক্রু, এই জন্য কোনোভাবে স্লিপ না হয় এদিকে খেয়াল করবেন। বাইকার্স, পেট্রোলগুলো পড়ে গেছে যেন আমি দেখাতে পারলাম না। তো এখানে একটু খেয়াল করে দেখেন যে কার্বোরেটরে কী পরিমাণে ময়লা জমে আছে। এগুলো দেখেন যে কী পরিমাণে ময়লা জমে আছে। এই জন্য কার্বোরেটরের ফ্লোট চেম্বারের অয়েলগুলো অনেক সময় ড্রেন দিতে হয়। ড্রেন দিলে এর সাথে ময়লাগুলো চলে যায়। তো ভিউয়ার্স, এটা হলো ফ্লোট চেম্বার। ফ্লোট চেম্বারে এটাকে বলা হয় ফ্লোট সোল। এই ফ্লোট সোলকে আমরা একটু খুলে নেব। ভিউয়ার্স, তো আমরা ফ্লোট চেম্বারটা খুলে নিচ্ছি, আপনারা খুলে নেবেন। আর ফ্লোট চেম্বার ফ্লোট সোলটা আপনারা খুলে নিলাম। এটা হলো নিডল ভাল্ব। এই ভাল্বটা অয়েল চেক দেয়, প্রয়োজনে অয়েল সাপ্লাই করে এবং প্রয়োজনে অয়েলটা অফ করে দেয়। এটা সুইচ হিসেবে কাজ করে। তো এখানে দেখেন যে এখানে ময়লা জমলে অনেকক্ষণ এটা অকাজ হয়ে পড়ে। এখানে এই ফ্লোট চেম্বারটা, এখানেই নিডল ভাল্বটা থাকে। তো এর ভিতরে অনেকক্ষণ ময়লা জমে যায়, যে অনেকক্ষণ আপনার ময়লা জমে যাওয়ার কারণে ভাল্বটা ঠিকভাবে কাজ করতে পারে না, যে কারণে অনেকক্ষণ আপনার পেট্রোল ওভারফ্লো হয়। ওভারফ্লো হওয়ার এটা একটা কারণ। তো যাই হোক, আমরা এখানে দুইটা স্ক্রু দেখতে পাচ্ছি। এটা হলো আপনার মেন জেট। এই স্ক্রুকে বলা হয় মেন জেট। মোবাইল ধরো। তো আমি এটা মেন জেটটা খুলে নিচ্ছি। আপনারা খুব আস্তে আস্তে সতর্কতার সহিত খুলবেন, যেহেতু এগুলো একবার হারিয়ে গেলে পাওয়া যায় না। ভিউয়ার্স, একটু খেয়াল করেন যে কি পরিমাণে ময়লা জমছে এখানে। আমি বলছিলাম যে একটু থ্রোটল দিলেই বন্ধ হয়ে যায়, বাইকের পিক আপ নিতে চায় না। তো না নেওয়ার কারণ দেখেন, এখানে যে সূক্ষ্ম সূক্ষ্ম যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। এই ছিদ্র দিয়ে পেট্রোল ওঠে। তো এখানে কি পরিমাণ ময়লা হওয়ার কারণে পেট্রোলগুলো এখান থেকে পাস্ট হতে পারে না। এবার আমি পাইলট জেটটা খুলে নেব, বা এটা আপনার পাইলট জেটটা খুললাম। দেখেন এখানেও প্রচুর পরিমাণে ময়লা হয়ে আছে। দেখেন যে প্রতিটা ছিদ্র ব্লক হয়ে আছে। তো এই ব্লক হওয়ার কারণ যে আপনার লুজ পেট্রোল ব্যবহার করার কারণে বা এয়ার ফিল্টার চেঞ্জ না করার কারণে এগুলো ব্লক হয়ে যায়।
বাইকার্স, আরেকটা বিষয় আমি এখানে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই যে ভিউয়ার্স দেখেন, এটা মেন জেট আর এটা হলো স্লাইড পিন। এই স্লাইড পিনটা আমরা অনেকেই মনে করি যে আপনার ইয়ার এবং ফুয়েল যে স্ক্রু, এখানে আপনার ইয়ার এবং ফুয়েল যে স্ক্রু আছে, এটা হলো আপনার ইয়ার স্ক্রু, এটা হলো ফুয়েল স্ক্রু। আমরা ভাবি যে আপনার এই দুইটাই আপনার মাইলেজ সেট করা হয়। আসলে এটা মাইলেজ সেট করা হয় না, এটা আপনার ইয়ার এবং ফুয়েলের মিক্সারটা, সঠিক মিক্সারটা সেট করা হয়ে থাকে। আসলে মাইলেজ সেট হয় আপনার স্লাইড পিন। এই যে স্লাইড পিনটা খেয়াল করেন, এই স্লাইড পিনটা খেয়াল, তো এই স্লাইড পিনটার এখানে একটা দেখেন যে এখানে নব আছে, যে দাগ দাগ মতো আছে, এখানে একটা নব আছে। নবটা নিচের দিকে আছে, আসলে এটা থাকা উচিত ছিল মাঝে। আসলে এটা কেন আছে এটা আমি একটু বলে দিই। এই নবটা যত নিচের দিকে থাকবে তত আপনার এই ইয়ার স্লাইড পিনটা ভিতরে ঢুকবে, আর যত ভিতরে ঢুকবে তত আপনার এখানে যে দেখেন যে ভিতরে ঢোকার কারণে, যে ভিতরে ঢুকছে, ঢোকার কারণে এগুলো ব্লক হয়ে যায়, ছোটো ছোটো ছিদ্রগুলো ব্লক হয়ে যায়। আর যত উপরে উঠবে, আমরা যত থ্রোটল দেবো ততটা উপরে উঠবে, আর উপরে উঠলে যে লাইনগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং লাইন দিয়ে আপনার পেট্রোল সরবরাহ হবে। তো স্লাইড পিনটা যে এখানে দেখেন যে নিচে আছে, নিচে থাকলে আপনার মাইলেজটা বেশি হবে। মাইলেজ বেশি হলে আপনার বাইকের স্টার্টটাও দেখা যাচ্ছে অনেকক্ষণ অফ হয়ে যায়, বা আপনার যখন আমরা ওপরে দিব তখন আপনার মাইলেজটা কমে যাবে, যেহেতু আপনার মাইলেজটা ভিতরে ঢুকে যাবে, সম্পূর্ণ জায়গাটা নিয়ে থাকবে। ভিউয়ার্স, তো এটা আমরা মাঝে দিয়ে নেব, এবং এখানে আপনার ইয়ার এবং ফুয়েল স্ক্রু, এই দুটা স্ক্রু আমরা খুলে নিচ্ছি একটু, এগুলো ওয়াশ করতে হবে। এগুলো খুব সতর্কতার সহিত করবেন আপনারা। কার্বোরেটর নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। অনেকে মনে করেন যে কার্বোরেটরে হাত দেওয়া যাবে না, ভালো মিস্ত্রি ছাড়া কার্বোরেটরে পরিষ্কার করানো যাবে না। আসলে এগুলো অযৌক্তিক কথা, এবং আপনার কার্বোরেটরে আপনার একটা কার্বোরেটর আপনার ওয়াশ করতে গেলে 150 থেকে 200 টাকা মজুরি নিতে পারে আপনার গ্যারেজে। তো আপনি নিজে যদি ওয়াশ করতে পারেন তাহলে ভালোভাবে ওয়াশ করতে পারবেন। দেখেন যে কত জ্যাম হয়ে গেছে, নাটগুলো অনেক দিন ধরে কাজ করে না, যে কারণে এই অবস্থা। তো ভিতরে স্প্রিংটাও বের করে নিলাম আমি। দেখেন যে কত পরিমাণে ময়লা। তো এখানে একটু খেয়াল করেন যে এখানে একটা ছিদ্র ফলো করছেন, এটা হলো আপনার ইয়ার লাইন। এখান থেকে যে স্লো জেট যেটা আছে, আমরা পাইলট জেট বলি, এটা দিয়ে আপনার ইয়ার আসে। এই লাইন দিয়ে যখন ইয়ার প্রবেশ করে, ইয়ার প্রবেশ করার যে ছোট ছিদ্র, এখানে খেয়াল করতে পারছেন যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে ইয়ার প্রবেশ করে আপনার ফ্লোট চেম্বারে, এবং মেন জেট দিয়ে, এই যে মেন জেট দেখছেন, এই মেন জেট দিয়ে পেট্রোল সরবরাহ করে আপনার সিলিন্ডারে।
ভিউয়ার্স, আমি এক প্রকার ওয়াশ করে নিচ্ছি, এবার ওয়াশ করা শেষ আমার। এবার আমি সেট করবো, এই জন্য একেবারে ফ্রেশ ডিজেলে আমি এটা ধুয়ে নিচ্ছি। ময়লা ডিজেলগুলো আমি বাদ দিয়ে ফ্রেশ ডিজেলে ধুয়ে নিচ্ছি। তো প্রথম আমাকে সেট করতে হবে আপনার আমি মেন জেটটা লাগিয়ে নিচ্ছি। আপনারাও খুব সতর্কতার সহিত এগুলো লাগিয়ে নেবেন। সোলার জেটও লাগিয়ে নিচ্ছি আমি। তো আপনার স্ক্রুড্রাইভার খুব সতর্কতার সহিত ব্যবহার করবেন, যেন কোনোভাবে স্লিপ না হয়। এবার আপনার ফ্লোট পিনটা লাগিয়ে নিতে হবে। দেখুন, ফ্লোট পিনটা লাগিয়ে নেবেন আপনারা। ফ্লোট পিনটা লাগিয়ে নিলাম, আর আস্তে করে এখানে বসিয়ে দিবেন, বসিয়ে লক করে দিবেন। বাইকাস, আমার কার্বোটার সেট করা কমপ্লিট। এবার আমি গাড়িটাকে স্টার্ট করব। এটা আমি পিক আপ দিচ্ছি, তো এখানে আপনার কোনো ডিস্টার্ব নাই।